আমরা এখন দেখতে যাচ্ছি কিভাবে বিমান ল্যান্ড করে। আপনারা দেখতে থাকুন এবং ট্যুর অ্যান্ড ফানের সাথেই থাকুন। ধন্যবাদ। কিছু সময়ের মধ্যেই আমরা দিল্লি ইন্দিরা গান্ধী এয়ারপোর্টে ল্যান্ড করব। আপনারা দেখুন কিভাবে বিমান ল্যান্ড করে। এই যে এখনই বিমান ল্যান্ড করবে, আর ল্যান্ড করার সময় যে একটা ঝাঁকুনি দেয়, এই ঝাঁকুনিতে অনেক যাত্রী ভয় পেয়ে যায়। আপনারা দেখতে থাকুন।